হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দ কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। অনেকে আমরা আসলে ইমো ব্যবহার করি, অনেকে বলতে আমরা সবাই যারা বাংলাদেশি ভাষা বসবাস করি তারা সবাই আমরা ইমো ব্যবহার করি। ইমোতে অনেকগুলো সুন্দর সুন্দর ফিচার আছে। তো একটা জিনিস অনেকেই পারে না, সেটা হইলে ইমোতে রিংটোন সেট করা। দেখা যায় আমরা অনেকে ইমোতে যে ডিফল্ট রিংটোনটা থাকে এটাই ব্যবহার করি, কিন্তু আপনি ইচ্ছা করলে রিংটোনটা চেঞ্জ করতে পারেন। চলেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ইমোর রিংটোনটা চেঞ্জ করা যায়। তো এই জন্য প্রথমে আপনি ইমোর অ্যাপ্লিকেশানে আসবেন। আসার পরে এই যে আপনার যে প্রোফাইল পিকচারে যে আপনার ইয়েটা আছে এর উপরে ক্লিক করেন। ক্লিক করে এখানে আসার পরে দেখেন এই যে সেটিং একটা অপশান আছে, এই সেটিংয়ে আপনি যান। সেটিংয়ে যাওয়ার পরে এই যে এখানে নোটিফিকেশান অপশান আছে, এখানে যান। এরপরে দেখেন এখানে কল, ভাইব্রেট, রিংটোন, কলার টিউনস নামে একটা আছে, 1 2 3 নম্বরে দেখেন। পরে এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে আছে রিংটোন, এখানে রিংটোনে আসেন। আসার পরে এই যে এখানে আছে সিস্টেম রিংটোন, এখানে আসেন। এখানে আসার পরে এই যে আপনার মোবাইলে যে রিংটোনগুলো সেটিং থাকবে, অথবা আপনি প্রথমে ডাউনলোড করে নেবেন যে রিংটোনটা আপনি সেটিং করতে চান। আপনি সেটিং করার পরে আপনি যে স্টোরে মিডিয়া স্টোরে দেওয়ার পরে আপনি দেখছেন এখানে মোবাইলে যে রিংটোনগুলো সেটিং করতে চান এগুলো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো রিংটোন সেট করতে পারেন। এই যে একটা কার্টুন রিংটোন, এই যে আমি সবসময় ওকে দিয়ে দিন, ওকে দিলে এই যে আপনার এখানে রিংটোনটা সেট হয়ে গেল। এভাবে আপনি সহজে রিংটোন সেট করতে পারেন। আর একটা কথা, আমার চ্যানেলটা নতুন, যদি এ ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসবো।